কবর প্রতিদিন মানুষের কাছে 5টি জিনিস চায়। প্রথম, আমি একটি একা ঘর, আমার জন্য একজন সঙ্গী নিয়ে এসো, সেই সঙ্গী হলো কুরআন। দ্বিতীয়, আমি একটি অন্ধকার ঘর, আমার জন্য একটি আলো নিয়ে এসো, সেই আলো হলো নামাজ। তৃতীয়, আমি মাটির ঘর, আমার জন্য একটি বিছানা নিয়ে এসো, সেই বিছানা হলো ভালো কাজ। চতুর্থ, আমি সাপ এবং বিচ্ছুর ঘর, আমার জন্য বিষের ওষুধ নিয়ে এসো, সেই ওষুধ হলো দান। পঞ্চম, আমি প্রশ্নের ঘর, আমার জন্য উত্তর নিয়ে এসো, সেই উত্তর হলো কালিমা এবং জিকির। এটি অন্তত 3 জনের সঙ্গে শেয়ার করুন আর